হ্যালো বন্ধুরা, আমরা এখন এসে গেছি বারাসাতের চাপাডালি মোড়ে, যেখানে রয়্যাল এনফিল্ডের শোরুমটা রয়েছে সেখানে। আজকে আমাদের এখানে রয়্যাল এনফিল্ড থেকে ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে পালন করা হবে। তো আমরা এই জন্য এখানে সবাই উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছ বাইকগুলো কি সুন্দর সারি সারিভাবে সাজানো রয়েছে। এই যে দেখো কি সুন্দর শোরুমটা। এখানে তোমাদেরকে চলো শোরুমের ভেতরটা নিয়ে গিয়ে একবার দেখিয়ে আনি। এই যে দেখো এখানে মোটরসাইকেলগুলো কীভাবে কবে থেকে শুরু হয়েছে, কীভাবে এইভাবে এসছে, সেটা এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মোটরসাইকেল ডের আজকে এখানে কেক কাটা হবে, সেই জন্য সবাই মিলে এখানে গোল করে দাঁড়িয়ে আছি আমরা। তো মাঝখানে যে কেকটা রাখা আছে, দেখে খুবই ভালো লাগছিলো কেকটা। এত সুন্দর হয়েছে কেকটা, খেতেও খুব ভালো। তো এখন আমাদের এই কেকটা একটু বাদে কাটা হবে। চলো কেক কাটা শুরু হয়ে গেছে। এখানে এই যে যেটা দিচ্ছে, এটা বেশ সুন্দর লাগে কিন্তু কেকের ওপরে এটা দিয়ে। এখন এটা বেশ ভালোই বার করেছে। আর এই যে অর্ণবকে সবাই দেখলে, অর্ণব এখানে আনন্দ করছে। আর সৌম্যর এখানে আসার কথা ছিল, তো সৌম্য এখানে আসতে পারেনি। ও যেহেতু পরের দিন বেরোনোর ছিল, সেই জন্য আসতে পারেনি। এই যে চলে এসেছি আমরা যমুনা ধাবায়। যমুনা ধাবায় চলে এসেছি। মাতারাঙ্গীর এখানে যে যমুনা ধাবাটা, সেখানে আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এই যে ভিতরে অ্যাম্বিয়েন্সটা পুরো এরকম, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, খুবই ভালো খুবই ভালো, দেখবার মতন অ্যাম্বিয়েন্সটা। সাজানোটা খুবই সুন্দর হয়েছে। তো আমরা এখানে এসে খাওয়া দাওয়া করলাম। এই অর্ণব আর আমি এখন খেতে বসে পড়বো। এই যে বিরিয়ানি চলে এসছে আমাদের, বিরিয়ানিটা নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করি। তো তোমরা সাবস্ক্রাইব আর লাইক করো। টাটা।